প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রাজধানীর বাউনিয়া বটতলা থেকে। আমরা আজকে আপনাদেরকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে থেকে কিছু বিমান ওঠানামার দৃশ্য দেখাবো। আমরা দেখতে পাচ্ছি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বোয়িং 787 ড্রিম লাইনার উড্ডয়নের জন্য রানওয়েতে অপেক্ষায় আছে। তার আগে একটি বিমান নামবে। এই বিমানটি হচ্ছে এয়ার এরাবিয়া এয়ারলাইন্সের। সংযুক্ত আরব আমিরাতের শারজা থেকে এই বিমানটি আসছে। আপনারা নিশ্চয়ই জানেন যে ঢাকার এই এয়ারপোর্টে সংযুক্ত আরব আমিরাতের যেই বিমান সংস্থাগুলো আছে, যেমন এমিরেটস এয়ারলাইন্স, এয়ার এরাবিয়া এবং ফ্লাই দুবাই, এগুলো নিয়মিত এখানে চলাচল করছে। গত বছর অর্থাৎ 2023 সালের নভেম্বরে আরেকটি বিমান সংস্থা ছিল সংযুক্ত আরব আমিরাতের, ইতিহাদ এয়ারওয়েজ, সেটি কিন্তু বন্ধ হয়ে গেছে। এখন এই তিনটি বিমান সংস্থার বিমান চলছে। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি এয়ার এরাবিয়ার এই এয়ারবাস মডেলের A320 বিমানটি এগিয়ে আসছে। এটি শারজা থেকে 4 ঘন্টা 17 মিনিট পথ উড়ে ঢাকায় অবতরণ করবে। আপনারা দেখতে পাচ্ছেন এয়ার এরাবিয়ার এয়ারবাস মডেলের বিমান A320 ঘন সবুজ ভেদ করে রানওয়ে স্পর্শ করবে এয়ারবাস A320। আমরা একটি বড় বিমান দেখছি, বোয়িং 737 মডেলের এই বিমানটি ওমান এয়ারের। এটি ওমানের রাজধানী মাস্কাট থেকে 4 ঘন্টা পথ উড়ে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে। আরো দেখতে পাচ্ছি এটি ভারতীয় বেসরকারি বিমান সংস্থা ইন্ডিগো এয়ারলাইন্সের বিমান। এই ইন্ডিগো এয়ারলাইন্স বাংলাদেশ এবং ভারতে খুবই পপুলার একটি বিমান। এটি এয়ারবাস A321 মডেলের। আপনারা আরেকটি তথ্য জানিয়ে রাখি যে ভারতীয় যে বিমান সংস্থাগুলো আছে তাদের এয়ারক্রাফটের সবচেয়ে বেশি এয়ারবাস মডেলের এই A320 এবং A321 এই দুটি মডেল ব্যবহার হয়ে থাকে। এই বিমানটি ভারতের রাজধানী নয়াদিল্লি থেকে 1 ঘন্টা 45 মিনিট পথ উড্ডয়ন করে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে এয়ারবাস A321 মডেলের ইন্ডিগো এয়ারলাইন্সের বিমান। গাছের আড়াল থেকেই বিমানটিকে দেখা যাবে। দেখতে পাচ্ছি একটি ছোট এটিআর মডেলের বিমান। এটি এয়ার এস্ট্রা কোম্পানির। হলুদ সাদা রঙের এই বিমানটি চট্টগ্রাম থেকে 46 মিনিট পথ উড়ে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে। এই গাছের আড়াল ভেদ করেই বিমানবন্দরের রানওয়ে স্পর্শ করবে এয়ার এস্ট্রার এই বিমান। ভারতের রাষ্ট্রীয় বিমান সংস্থা এয়ার ইন্ডিয়ার এয়ারবাস A320 মডেলের এই বিমানটি এখন ঢাকা থেকে দিল্লির উদ্দেশ্যে উড়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বোয়িং 787 ড্রিম লাইনার এগিয়ে যাচ্ছে উড্ডয়নের জন্য। বোয়িং 787 ড্রিম লাইনার বিমানটি সৌদি আরবের দাম্মামের উদ্দেশ্যে উড়ে যাচ্ছে। ছোট বিমান দেখছি, এটি ডোমেস্টিক এয়ারলাইন্সের বিমান। ইউএস বাংলা এয়ারলাইন্সের
ATR মডেলের বিমান। এই বিমানটি কক্সবাজার থেকে 55 মিনিট পথ উড়ে আসছে। এখন বিশেষ করে কিছু সময় যখন ছুটি থাকে সেই সময়টাতে পর্যটকদের বেশি আনাগোনা থাকে, যে কারণে ফ্লাইটের সংখ্যাও বেশি থাকে কক্সবাজারে। এগিয়ে আসছে US বাংলা এয়ারলাইন্সের ATR মডেলের এই বিমানটি নামার জন্য। চমৎকার দৃশ্য, খুবই চমৎকারভাবে বিমানগুলোকে ওঠানামা করা দেখা যায়। এয়ারলাইন্সের কার্গো বিমান, এটি বোয়িং 767 মডেলের বিমান। এই বিমানটি এখন ঢাকা থেকে উড়ে যাচ্ছে, তবে ডেস্টিনেশনটা ঠিক জানা যাচ্ছে না। অনেকেই মন্তব্য করেন যে এই বিমানগুলোকে আমি আন্দাজে বলি কিনা। অ্যাকচুয়ালি আমি flightradar24.com নামে একটি অ্যাপ আছে যার মাধ্যমে এই তথ্যগুলো পেয়ে থাকি। তো SF এয়ারলাইন্সের এই কার্গো বিমানটি এখন উড্ডয়নের জন্য দ্রুত গতিতে রানওয়ে ধরে চলে যাচ্ছে। এটি সৌদি আরবের রিয়াদ থেকে আসছে। বিশাল বড় একটি রাজকীয় বিমান, বোয়িং 777 মডেলের সাদা সবুজ রঙের এই বিমানটি অত্যাধিক চমৎকার এবং দেখলে চকচক করে। দেখে বোঝা যায় যে এই বিমানটি একেবারে নতুন। সৌদি আরবের যেহেতু প্রচুর অর্থ সম্পদ, তাদের বিমানগুলো খুব জৌলুসপূর্ণ। একটি বিমানের আলো দেখতে পাচ্ছি। এটি শ্রীলঙ্কান এয়ারলাইন্সের বিমান, এয়ারবাস মডেলের A330। এই বিমানটি শ্রীলঙ্কার রাজধানী কলম্বো থেকে 2 ঘন্টা 5 মিনিট পথ উড়ে ঢাকায় এখন অবতরণের জন্য এগিয়ে আসছে। আকাশে যথেষ্ট পরিমাণ কুয়াশা থাকার কারণে অনেক কাছে, প্রায় 500 থেকে 600 ফিট কাছাকাছি আসার পর আমরা খুব ভালোভাবে ভিজিবিলিটি পাচ্ছি না। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এগিয়ে আসছে শ্রীলঙ্কান এয়ারলাইন্সের একটি বিশাল বড় বিমান, এয়ারবাস A330। আমরা একটি বিমানের আলো দেখতে পাচ্ছি। এটিও একটি বড় বিমান, বোয়িং 777 মডেলের বিশাল বড় একটি বিমানের আলো দেখতে পাচ্ছি কুয়াশার মাঝেও। এই বিমানটি থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক থেকে 2 ঘন্টা 5 মিনিট পথ উড়ে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে। এবং এশিয়ার যে সেরা এয়ারলাইন্সগুলো তার মধ্যে থাই এয়ারওয়েজও অন্যতম। যেহেতু থাইল্যান্ড পর্যটনপূর্ণ এলাকা, সেখানে সারা বিশ্বের প্রচুর পর্যটক যাতায়াত করেন। এগিয়ে আসছে থাই এয়ারওয়েজের বোয়িং 777 বিমান। US বাংলা এয়ারলাইন্সের এই বিমানটি সৈয়দপুরের উদ্দেশ্যে উড়ে যাচ্ছে। Dash 400 মডেলের বিমান। এই বিমানটি এখন ঢাকা থেকে উত্তরের শহর সৈয়দপুরের উদ্দেশ্যে উড়ে যাবে। দর্শক, আমরা একটি বড় বিমান দেখছি এগিয়ে আসছে এবং এর সঙ্গে আজকের ভিডিও শেষ করব।
আপনারা যারা এতক্ষণ ভিডিও দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সঙ্গে যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা যে বিমানটি এখন দেখব সেটি হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বোয়িং 777 মডেলের বিমান। এই বিমানটি সৌদি আরবের রাজধানী রিয়াদ থেকে 5 ঘন্টা 6 মিনিট পথ উড়ে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে। রাষ্ট্রীয় বিমান সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে বড় বিমানগুলো আছে তার মধ্যে এটি একটি অন্যতম বড়। 777 বোয়িং 777 এগিয়ে আসছে ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে অবতরণ করার জন্য।